এই দুনিয়ার কেউ আমাকে তোমার ছাড়া অন্য কারোর বউ বানাতে পারবে না। তোমায় ছাড়া আমি বাঁচবো না ইতি। আমি জানি না আমি কখন তোমায় এত ভালোবেসে ফেলেছি। এখন তোমাকে ছেড়ে যাওয়ার সময় বুঝতে পারছি আমি তোমাকে ছাড়া কত একা, নিঃস্ব, অসহায়। তুমি যাও। লাগছে কেমনে থাকবো আমি তোমায় ছাড়া? কয়েকটা দিন, তারপর তো আমি তোমার কাছে চলে আসবো সারা জীবনের জন্য। সত্যি তো ইতি? আচ্ছা ভাই, এই যে আপনাদের পাশের বাসায় ইতিরা থাকতো, ওদের বাসায় তালা মারা, ওরা কোথায় গেছে জানেন? আমরাও তো দেখি যে উটকেরা তালা মারা, ওদেরকে খুঁজে পাচ্ছি না, ওরা কোথায় যে গেল। থ্যাংক ইউ। এতদিন কোথায় ছিলা? আল্লাহ, তোমাকে আমি পাগলের মতো খুঁজেছি। কোথায় ছিলা তুমি এতদিন? কোথায় ছিলা আমাকে ছেড়ে? কোথায় ছিলা? আমি ঢাকায় ছিলাম, আমার শ্বশুর বাড়ি। শ্বশুর বাড়ি? আমার শ্বশুর বাড়িতে। 5 মাস তার সঙ্গে সংসার করেছি, একই ছাদের নিচে একই বিছানায় থেকেছি। তুমি এখন আর আমার কেউ না সুমন। তোমাকে এটা বুঝতে হবে, মেনে নিতে হবে। তুমি আগের মতো হয়ে যাও সুমন। এভাবে নিজের জীবনটাকে নষ্ট করো না। যা হয়েছে সেটা ভুলে যাও। ভেবে নাও যে আমি কোনোদিনও তোমার জীবনে ছিলামই না, আমি স্বপ্ন ছিলাম। বিয়ে বিয়ে হয়ে গেছে। সত্যি বিয়ে হয়ে গেছে? তুমি না বলেছিলে তুমি আমি ছাড়া কারো বউ হবে না? তুমি না বলেছিলে তুমি তোমাকে দেখে রাখবা আমার জন্য? এই তোমার দেখে রাখা, এটা তুমি পারলা? জীবনটা শেষ করে দিলে। ঠিক আছে, যাও যাও, তুমি যাও এখান থেকে, যাও যাও। দাঁড়া দাঁড়া, তাহলে আমাকে মিথ্যে স্বপ্ন দেখিয়েছিলি কেন? হ্যাঁ, আমার লাইফটা নষ্ট করলি কেন? হায় রে বেঈমান, গত 6টা মাস কোথায় কোথায় না খুঁজেছি আমি তোকে, কি না করেছি তোকে পেতে। দেখ দেখ এই 6 মাসে কি অবস্থা হয়েছে। আর দেখ, আর এতদিন পরে এসে বললি সব ভুলে নতুন জীবন শুরু করতে। সব ভোলা কি এত সহজ?
আয় দাঁড়া, তুই নেক্সট মান্থে লন্ডন চলে যাবি, ঠিক আছে? তুই লন্ডন চলে যাবার আগেই আমি তোর থেকে 1000 গুণ সুন্দরী মেয়ে বিয়ে করব। যা, চলে যা এখান থেকে, যা, আর কোনোদিন এখানে আসবি না। করে দেওয়ার পর ভাবছিলাম আমার অনেক কষ্ট হইল, ওর কথা তো আমার মনেই পড়ে না। কার কথা বলতেছস? আরে ওই যে ওই মায়াটা, আরে ওই ইতিনা ফিতি। আহ, ভালো তো, মনে না পড়লে ভালো কথা। আর মনে পড়ার মতো তো কিছু হয় নাই, তাই না? কত আইবো আর যাইবো। রাতুল, আহ, মানুষ চিন্তা আমি বারবারই ভুল করি, সারা এইবারও করছিলাম, কিন্তু অল্পতে বাইচা গেছি। একবার মনেও পড়ে না ওর কথা, একদম পুরোপুরি ভুলে গেছে, বুঝছস? একদমই মনে পড়ে না, শালা ফালতু ভাই একটা। মনে পড়ে না? না, ও সারাদিন নাকি মনেই পড়ে না, মনে পড়ে না। অনেক পোলা দেখছি মামা, স্যাকা খায় পুরাই নষ্ট হয়ে গেছে। এদিক দিয়ে আমি অনেক লাকি, বুঝছস? না ওর কথা আমার মনে পড়ে, না ওর জন্য কোনো কষ্ট হয়। আরে বেটা, আমি তো স্যাকা খায় নেশাই ছেড়ে দিছি। এমন কিছু করিস না ভাই, যাতে আঙ্কেলের কিছু একটা হয়ে যায়। আব্বা, ভাবি, একটা গুরুত্বপূর্ণ কথা বলতে চাই। আমি বিয়ে করব আগামী 7 দিনের মধ্যে। করিম চাচার মেয়ে লতা আমারে পছন্দ করে, চাইলে তার সাথেও আমারে বিয়ে দিতে পারো, অন্য কেউ হলেও সমস্যা নাই। হ্যালো, শোনো, তোমার লন্ডনের টিকিটের আগে আমার বিয়ের টিকিট চলে আসছে। বাহ, কংগ্রাচুলেশন। মন থেকে যে খুশি হইতে পারো নাই তা আমি বুঝতে পারছি। যাই হোক, মেয়ে খুবই সুন্দরী, তোমার সে 1000 গুণ সুন্দরী।
আল্লাহ যা করে ভালোর জন্যই করে। আগামী বুধবার আমার বিয়ে, হাতে একদম সময় নাই। এখন তুমি যদি একটু আমাকে কেনাকাটায় হেল্প করতে। আমি তো মনে করো যে মেয়েদের জিনিসপত্র তেমন একটা কিনতে পারি না। তুমি কি একটু যাবে আমার সাথে? আমার ওয়াইফের জিনিসপত্র একটু পছন্দ করে দিলে, এই আর কি। আচ্ছা, তুমি বলো কবে যাবে, আমি যাব তোমার সঙ্গে। কালকেই আসো, মিস করো না কিন্তু। আচ্ছা। দাড়ি গোফ কেটে খুব ফ্রেশ লাগছে তোমাকে। হ্যাঁ, ভাবলাম সব ঝামেলা ফেলে দিয়ে নতুন করে জীবন শুরু করি। সুন্দর লাগছে দেখতে। আমি তো অলস সুন্দর, কিন্তু আমার বাবা এমপি মন্ত্রী না তো, তাই অনেকের চোখে পড়ি নাই। কি কি যেন কিনবে বলেছিলে না তোমার বউয়ের জন্য? ও ও, চলো। এই শাড়িটা ভালো না, রাখো। শাড়িটা সুন্দর, কিন্তু তোমার গায়ের রং তো শ্যামলা, একদমই মানাচ্ছে না। আহ, লতার গায়ের রং একেবারে দুধে আলতা। লতা এই শাড়িটা পরলে একেবারে পরীর মতো লাগবে। তোমার বউয়ের নাম বুঝি লতা? ওকে সুন্দর লাগলে এটা নিয়ে নাও। এই রংটা ভালো না, শাড়ির সঙ্গে ভালো লাগবে। কালারটা সুন্দর, কিন্তু তোমার ঠোঁটে মানাচ্ছে না। লতার ঠোঁট, আহ, ওকে দারুণ মানাবে। দাও দাও। এই জুতাটা ভালো লাগছে না? তোমার পায়ে ভালো লাগছে না, লতার পা তো অনেক সুন্দর, ওকে বেশ মানাবে। খোলো। এই ভাই, এটা প্যাক করে দেন। চলো। তোমার বউয়ের জন্য আর কিছু কেনা বাকি আছে? না, আর কিছু বাকি নেই। আর শোনো, কালকে কিন্তু সকাল সকাল চলে আসবা। সন্ধ্যায়ও আসতে পারো, এই নেচে বেচে গেলে আর কি। আমি কিন্তু ধুমধাম করে বিয়ে করছি, ডিজে মিজে সব থাকবে, বুঝছো? আয়োজনের একদম কমতি থাকবে না। আমরা এমপি মন্ত্রীর ছেলে না হতে পারি, কিন্তু মনটা অনেক বড়। তুমি এত খুশি মনে বিয়ে করছো দেখে আমার খুব ভালো লাগছে। তা তুমি কি ভেবেছিলে আমি তোমার শোকে দেবদাস হয়ে বুড়িগঙ্গার নিচে দাঁড়িয়ে তোমার নাম নিয়ে কাঁদবো, আর তুমি লন্ডন ব্রিজের নিচে দাঁড়িয়ে জামাইয়ের সাথে মনের আনন্দে সেলফি তুলবে, তাই তো? না, সেরকম কিছু ভাবিনি। শুধু চেয়েছিলাম যাতে তুমি ভালো থাকো, সুখে থাকো। থাকবই। লতা অনেক ভালো মেয়ে, লোভী আর স্বার্থপর না। সে আমাকে রেখে নিজের সুখের জন্য অন্য কিছু ভাবে না। ইনশাআল্লাহ। যাই সময়, ভালো থেকো।
মানুষটা তো এমনি কদিন পর মরে যাব। মরার আগে আপনি তারা কেন মারতেছেন কেন? ঘরের মধ্যে সারাদিন সে আপনার ছবি বুকের মধ্যে নিয়ে কান্দে, আপনি তারে কষ্ট দিয়ে কি সুখ পাইতেছে কেন? তোমার কিন্তু খুব সুন্দর লাগে। আমি তার থেকে অনেক বেশি সুমনকে ভালোবাসি। এতই যদি ভালোবাসো তারা তোমার কাছে ডাকো না কেন? এত ভালোবাসি বলেই বোধহয় দূরে সরে যাচ্ছে। কেন যে তাকে এত ভালোবাসলাম? কম ভালোবাসতাম তবে তার কোলে মাথা রেখে মরতে পারতাম। রাইতে ফাঁস দিছে। ডাক্তার বলেছিল আমি আরো মাসখানেক বাঁচব, কিন্তু আমি যদি আর একটা দিনও বাঁচি তবে লতার সাথে সুমনের বিয়েটা আমার নিজের চোখে দেখতে হবে। এই ভাঙা শরীর এসে ভার আমি সইব কেমন করে? যেতেই যখন হবে তখন সুমন অন্য কারো হবার আগেই চলে যায়। আমি সুমনকে ভালোবাসি,
প্রচন্ড। যাবার আগে এটাই আমার শান্তি যে সুমন আমাকে ভুলে খুশি মনে তাকে বিয়ে করছে। প্রিয় আমার, ভালো থেকো। তুমি এই রোদের মতো, আমি তোমায় মাখছি গো। তুমি এই মেঘের মতো, বৃষ্টির আশায় থাকছি গো। ভাবি যেতে যেতে থেমে সেই দেখা শেষ দেখা না হোক তোমার আমার প্রেমে। আমি কি একাই স্মৃতির বাহক? তুমি এই রোদের মতো, আমি তোমায় মাখছি গো। তুমি এই মেঘের মতো, বৃষ্টির আশায় থাকছি গো। ভাবি যেতে যেতে থেমে সেই দেখা শেষ দেখা না হোক তোমার আমার প্রেমে। আমি কি একাই স্মৃতির বাহক? তুমি সব ভালো আমার, তুমি সব আলো আমার, অন্ধকার তো না। তবে কি বৃথা যাবে প্রেম প্রার্থনা? ঈশ্বর কি তোমার আমার মিলন লিখতে পারতো না? ঈশ্বর কি তোমার আমার মিলন লিখতে পারতো না? তোমার সেই সবুজ পাহাড় একটু কি রং হারাচ্ছে তার? মন খারাপের বিলাপ শোনো, গাছ ফুল পাখি লতা পাতা। তোমার সেই সবুজ পাহাড় একটু কি রং হারাচ্ছে তার? মন খারাপের বিলাপ শোনো, গাছ ফুল পাখি লতা পাতা। ধূসর প্রখর জমিনে আমি পথ হারা তোমা বিনে। শুনতে কি পাও না আর তো না না? ঈশ্বর কি তোমার আমার মিলন লিখতে পারতো না? ঈশ্বর কি তোমার আমার মিলন লিখতে পারতো না?